তো চলে আসলাম আমরা হোলালি ব্রিজের এদিকে নদীর পাড়ে, খালের পাড়ে। দেখেন এখানে আমাদের মোটরসাইকেলগুলো রাখা আছে। এখানে একটা মসজিদ আছে, যাক ভালোই হয়েছে, নামাজ পড়া যাইব। সামনে যাচ্ছি, আমাদের গ্রুপের মেম্বাররা কি করতেছে একটু দেখি। মেম্বাররা কাজ নিয়ে ব্যস্ত আছে। জয় জয় এমনি শ্বাস না ওর শাকিল কই স্টোভ শাকিলের টো ইয়ে কি সারা ফেলতেছে ও টোপ পালাইতেছে টোপ টোপ তো দেয়া যায় হ্যাঁ দে দে হালা দে আবার শাকিল হালা আজ শাকিল দাঁড়া কাট লাগবো এইবার সারা দিতে ভাই আট আন্ডা যাই আট বস গেলে উতালে আর আট বস ছিল আমরা টানা জানছেন হ্যাঁ টানা দিলে ইনশাল টানাই চলে এসেছেন আয়ো কাঞ্চি টানা রিবা দাসকে হাঙ্গাস ধরবো হ্যাঁ ভাই গো আর গিত্তি বেটা তোরা আট বসিবেন না ঠিক আছে এগুলি ঠিক আছে কল বসি ভাই সব তো ধর ইয়ে তো সব কল বসি সব না ঠিক আছে আর বেশি দূর দিলে ওই আর স্রোত বেশি।